নমস্কার, সবাই ভালো আছেন? তো আজকে আমি একটা নেচার বার্ড পাখির ছবি নিয়ে আসছি। তো অবশ্যই ভালো লাগবে, চেষ্টা করছি কালারফুল পাখি। তো দেখেন, কালার পেন্সিলে পেজটা বলতে A4 সাইজ কাগজ, মানে আমি জেরক্স থেকে পেপার নিয়ে এসেছি আর কি, মানে A4 সাইজ কাগজগুলো আর কি। সেই কাগজগুলোর উপর কালার পেন্সিলে ছবিটি করেছি। তার মানে জেরক্স থেকে A4 সাইজ কাগজ নিয়ে এসেছি এই জন্যই যে যেহেতু পেন্সিল কালার, তাহলে পেন্সিল কালারে তো আমার জলের প্রয়োজন নেই, আর কাগজটা একদম সাদা ফটফটা পরিষ্কার, সেহেতু তো পেন্সিল দিয়েই সঠিকভাবে আঁকানো যায় কালার পেন্সিলে। এই জন্য নিয়ে এসেছি। যদি ওয়াটার কালার করতাম তাহলে কিন্তু আমি একদম মোটা আর্ট পেপার নিয়ে আসতাম, যেহেতু এটা পেন্সিল কালার, এই জন্য A4 সাইজ কাগজগুলো নিয়ে আসছি। দাম কম, 10 টাকাতে অনেকগুলো পাওয়া যায়, তো এই জন্যই নিয়ে আসছি। এটা মোটা আর্ট পেপারে করে নিই কালার পেন্সিল। লোকাল যেটা কালার পেন্সিল পাওয়া যায় বাজারে 50, 60, 70 টাকা দাম, সেটাই। এর চেয়ে ভালো পাওয়া যায়, দাম বিশাল। তো আমি এখনও নিয়ে আসিনি, নিয়ে আসবো। মনে হয় নিয়ে আসলে ছবি আরও একটু ভালো ফুটবে। তো পাখির ছবি আর কি, বার্ড, সেটাও নেচারের মধ্যে পড়ে। যদিও ওই নেচার গাছগাছান্ত বা নদী পাহাড় এরকম অনেক ছবি করেছি, তো একটু ব্যতিক্রম করলাম, চেঞ্জ করলাম আর কি। মানে একই রকম না, তার জন্য একটু পাখির ছবি আঁকলাম। জানি না কতটুকু কী হয়েছে তা। তো আমার যারা ছাত্রছাত্রী আর কি, যারা আঁকে, তো দেখে আঁকতে পারবে, কোনো অসুবিধা নেই, একদম সহজ সরল। দেখেন একটা পাখি কীভাবে গাছের ডালে বা লতায় বসবে, তো সেটা কিন্তু নির্ভর করে তার বডি ল্যাঙ্গুয়েজের উপর। মানে যদি এইভাবে পাখি ডালে থাকে তাহলে কীভাবে থাকবে, সেই দিকটা কিন্তু লক্ষ্য করতে হবে ছবি আঁকতে গেলে। এটা কিন্তু মাস্ট। আমি যে ছবি দেখেছি কিন্তু একটা পা কিন্তু নাই, তার মানে কি একটা পা ওর ওই আড়ালে ঢাকা আছে, সেটাও ডালের মধ্যে আছে, একটা বাইরে আছে। তো এই যে ব্যাপারটা, আমি যদি ওই পাটা যদি দিতাম তাহলে কিন্তু ছবিটা ফুটতো না। মানে ছবিটা ভুল হতো আর কি। তো এইভাবেই ছবিটা আর কি করেছি। এই ব্যাপারটা সঠিক মাপ বা বডি ল্যাঙ্গুয়েজটা অবশ্যই থাকতে হবে। আর তাছাড়া আমার আর্ট বাকলা বাজার ইউটিউব চ্যানেলত প্রচুর ছবি পোস্ট করা আছে, প্রায় 2 বছর বোধহয় চললো সম্ভবত। তা চলছে আর কি, আমি ছবি নিয়মিত পোস্ট করতেছি একদিন পর পর, তো দেখতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে তো প্রশ্নই আসে না, কারণ এখানে অন্য কিছু না, শুধু নেচারের ছবি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এটুকু, আবার দেখা হবে। আঁকানোর পর যে অংশটা আমি দেই, এই যে দেখেন, আজকে ছবিটা কিন্তু ওই ইউটিউব মাপে করিনি, করেছি রিলস মাপে। তো তবু আমি ইউটিউবে দিলাম ছবিটি, মানে ভিডিওটি আর কি। তো মাপটা অন্য আর কি, পেন্সিল কালার। আজকে কোনো ঝামেলা নেই, বাস পেন্সিল কয়েকটা কালার আর টাইলস A4 সাইজ কাগজটা, ব্যাস খুব সুন্দরভাবে, কোনো ঝুট ঝামেলার কিছু নেই, জলের সমস্যা নেই। এটাই সবচেয়ে সুবিধা আর কি কাজ করতে। এটা বিছানার মধ্যে বসে করা যায় যে কোনো সময়। তো লাস্টের যে অংশটা আর কি, ওই যে চেয়ারে একইভাবেই, তবে আমি একটা কাঠের বানিয়ে নেব সুন্দর করে, যে এইভাবে ছবিগুলো আঁকা যায়, তাতে সুবিধা হবে আমার। তো এটা কিছু না, ওই যে টাইলসের মধ্যে আমি আঠা দিয়ে সেফটি দিছি, এই যে ব্যাপারটা। A4 সাইজ কাগজ খুব কম দামে, ব্যাস, কারণ অনেক কাজ করতে হয়, এটুকুই আর কিছু না।